গুড মর্নিং এভরিওয়ান, আমি পূজা। তো আপনাদের আজকে চলে এসেছি একটা নতুন জিনিস দেখানোর জন্য। তো আমি একটা অ্যামাজন থেকে একটা ছোট মিনি টেবিল অর্ডার করেছিলাম, তো সেটা আজকে ডেলিভার করে দিয়ে গেছে। তো সেটারই আনবক্সিং করে আপনাদের দেখাবো আজকে। তো যতক্ষণ আমি টেবিলটা ফিটিং করছি ততক্ষণ আপনাদের একটা স্টোরি বলি। তো আপনারা হয়তো মিষ্টিকে সবাই চিনবেন। তো ওর বাড়িতে এখন কেউ নেই বলেও আমার বাড়িতে কালকে নাইট স্টে করেছিল। আর কোকো হচ্ছে মিষ্টিকে দেখলে একা ঘুমাবেই না, ওর মিষ্টিকেই দরকার হয়। তো যাই হোক, আমি মিষ্টি আর কোকো কালকে রাতে ঘুমাচ্ছিলাম। তো মিষ্টি খাটের ওপর ওর হেডফোন আর মাথার ক্লিপ রেখে দিয়েছিল। কোকো মাঝরাতে ওর হেডফোন চিবিয়ে ক্লিপ ভেঙে একাকার করে দিয়েছে। আমার এত খারাপ লাগছিল, বলে বোঝাতে পারবো না। কোকো দিন দিন আরও দুষ্টু হয়ে যাচ্ছে, ওর ঘুম কমে যাচ্ছে আর দুষ্টু হয়ে যাচ্ছে আর কোকোর বয়স হচ্ছে সবে 4.5 মাস হয়েছে। ও এত 4.5 মাস ওর ঘুম কমে গেছে আর দুষ্টুমি বেড়ে গেছে। আমি বলে বোঝাতে পারবো না কী পরিমাণ দুষ্টুমি করে। সারাক্ষণ ঘরের মধ্যে জিনিস খোঁজে, কোন